আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারতেছো তোমরা একটা বিড়ালে কত সুন্দরভাবে ঘাস খাইতেছে। লাস্টে দেখো কি হয়, লাস্টে বিড়াল কি কাণ্ডটা করে, অনেক সুন্দর লাগতেছে। আমরা আসলাম, আসে দেখলাম এরকম করতেছে। আমরা মনে করছিলাম যে খানা মনে হয় খিদে লাগছে, কিন্তু না, খিদে লাগে নাই। আমরা খাদ্য দিয়েছিলাম কিন্তু খানা খাই নাই। একটা 12টা দিয়েছিলাম, খাই নাই। এখানে দেখো সুন্দরভাবে ঘাস খাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে। এই কারণে আমি ভিডিওটা করলাম।